যারা কম খরচে কেএফসি চিকেন বাসায় বানিয়ে খেতে চান আর আমার মতো একটু ঝাল ঝাল পছন্দ করেন, আজকের রেসিপিটি তাদের জন্য। বাই দ্য ওয়ে, আমি ইতি আর আপনারা দেখছেন নাজনীন ইতিস কুকিং। সো আজকে আমাদের রেসিপি কেএফসি স্টাইলে চিকেন লেগ ফ্রাই। তাহলে চলে যাই রেসিপিটির মূল পর্বে। এখানে 4 পিস চিকেন নিয়েছি আর চিকেনগুলোকে একটু হালকা করে কেটে নিব। আর এদিকে নিয়ে নিব 1 চা চামচ রসুন, হাফ চা চামচ আদা, 1 চামচ পরিমাণ পেঁয়াজ, সামান্য লবণ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা ও গরম মশলার গুঁড়া, লেবুর রস আর সয়া সস দিয়ে ভালো করে মেখে নিব। চিকেনের সঙ্গে ম্যারিনেট করে রেখে দিব 10 মিনিট। আর একটা পাত্রে নিয়ে নিব দুধ, 1 চামচ পরিমাণ ময়দা, সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর একটা পাত্রে নিয়ে নিব 1 কাপ মতো ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ রসুন আর 1 চা চামচ চিলি পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর দিয়ে দিব বেডগ্রাম, এটি একদমই অপশনাল, না দিলেও হবে। এখন একে একে চিকেনগুলোকে কোট করে নিব। 2 থেকে 3 বার এভাবে ভিজিয়ে ভিজিয়ে মেখে নিব। আপনারা চাইলে ডিমে ভিজিয়েও নিতে পারেন। এভাবে সকল লেগ পিসগুলো কোট করে রেখে দিতে হবে একটা প্লেটের উপর। অবশ্যই নিচে টিস্যু দিয়ে নিতে হবে। আমার সবগুলো কোট করা হয়ে গিয়েছে। এখন কড়াইয়ে একটু তেল নিয়ে তেলটা গরম হলে একে একে সবগুলো লেগ পিস ফ্রাই করে নিব। অবশ্যই ফ্রাই করার সময় চুলার আঁচটা মিডিয়াম করে রাখতে হবে। এই চিকেনগুলো ফ্রাই করতে আমার 10 মিনিট সময় লেগেছে। আর এখন রেডি আমাদের চিকেন লেগ ফ্রাই রেসিপিটি। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমার পেজটাকে একটা লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।